নমস্কার বন্ধুরা, সঞ্জু ব্লগার চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে একটি ভিডিও শুরু করছি। ভিডিওটা হচ্ছে আনবক্সিং ভিডিও অ্যাটমবার্গস BLDC ফ্যান। চলুন, এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। বক্সটা এসে গেছে, ডেলিভারি দিয়ে গেছে। তো ডেলিভারিটা দিয়ে গেছে, তারই কিছু আনবক্সিং করব বক্সটা। চলুন বক্সটা আনবক্সিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা অ্যাটমবার্গসের BLDC ফ্যান। মডেলটা হচ্ছে এফিসিও 1200 mm। তো প্যাকেজিংটা খুবই বড়। ফ্যানের বডি প্লাস ব্লেড একসঙ্গে প্যাকেটের মধ্যেই রয়েছে। তো চলুন ফ্যানটা আনবক্সিং করে নিই। অ্যাটমবার্গসের BLDC ফ্যানের পারফরমেন্স খুবই ভালো। এর আগেও আমি আনবক্সিং করেছি, তো ভিডিওতে দেখানো হয়নি। তো আজকে ভাবলাম ভিডিওটা করেই দেখানো যাক আপনাদের সামনে। দেখুন বক্সটা খুলেছি। এটা হচ্ছে ব্লেড, ফ্যানের ব্লেডটা। ফ্যানের কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ব্ল্যাক ঠিক নয়, বলে ওটাকে ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক টাইপের কালার। এটা ব্লেড, আর নিচেরটা এই কালারটা ম্যাট ব্ল্যাক। কালারটা খুব সুন্দর। তিনটে কালারে আছে, একটা হোয়াইট, একটা ম্যাট ব্ল্যাক, আর একটা আছে যেটা স্টিকারে দেওয়া আছে ওই টাইপের একটা কালার আছে। ফ্যানটা ব্লেডটা দেখুন, আমরা দেখে নিই, কালারটা দেখে নিই। কালারটা ম্যাট ব্ল্যাক কালারটা। ব্লেড কালারটা খুবই সুন্দর, হালকা ব্ল্যাক হালকা সবুজ মিক্সড করা আছে কালারটা। ফ্যানের কালার ব্লেডের দেখে নিই ব্লেডটা। এটা হচ্ছে ফ্যানের ব্লেড, ম্যাট ব্ল্যাক। ব্লেডটা ঠিকঠাকই আছে। তিনটে ব্লেড, 1200 mm করে ব্লেডগুলো আছে। 1200 mm, যেটাকে 48 ইঞ্চি বলা হয় ফ্যানে। 1200 mm এর 36 ইঞ্চি হয়, 900 mm 900 mm হয়, সেটা হাই স্পিড। এটা আছে আপনার 380 RPM। এর RPMটা একটু বেশি এফিসিও মডেলের। অ্যাটমবার্গসের ফ্যানের মধ্যে এইটার RPMটাই একটু সব থেকে বেশি এই মডেলটার। এটা ফ্যানের ব্লেড। চলুন রেখে দিয়ে এবার আমরা বক্সটা আনবক্সিং করব। ফ্যানের যে রোটারটা, আর্মেচারটা, যেটা ফ্যানটাকে আনবক্সিং করব। প্যাকেটের মধ্যে আমরা ঢুকিয়ে দেবো। এরপরে বক্সটা আনবক্সিং করি। ফ্যানের আর্মেচারটা, এটা হচ্ছে তার প্যাকেজিং। 3 ইয়ার্স ওয়ারেন্টি লেখা আছে। বাইপাস রেগুলেটর, দেখতেই পাচ্ছেন এখানে লিখে দিয়েছে কোম্পানি যে রেগুলেটরকে বাইপাস করতে হবে। রেগুলেটর কোনো মতে দেওয়া চলবে না। রেগুলেটর যদিও বাড়িতে থাকে, সেটাকে আপনারা ডাইরেক্ট করে দেবেন, দিয়ে সুইচের সঙ্গে কানেকশান করে দেবেন। রেগুলেটর দেওয়া থাকলে ফ্যানের ডিস্টার্ব হতে পারে, খারাপ হতে পারে। এটা ফ্যানের মডেলটা দেখতে পাচ্ছেন। তো চলুন ফ্যানটা আমরা আনবক্সিং করি। আনবক্সিং করে নেবো। অ্যাটমবার্গ সিলিং ফ্যান এফিসিও মডেল BLDC, যেটা কনজিউম করে সর্বোচ্চ স্টপ স্পিডেতে আপনার 35 ওয়াট এবং নর্মালি 28 ওয়াট। ফুল স্পিডে চালালে 28 ওয়াট, 35 ওয়াট কনজিউম করবে, এবং লো স্পিডে চালালে 28 ওয়াট এবং তারও নিচে কমে আসবে। আনবক্সিং করি ফ্যানটা। দেখুন, সবার প্রথমে ইউজার ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড যেটা দেওয়া আছে, ফ্যানের ইউজার গাইড, ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড। এটা আপনাদেরকে যত্ন সহকারে রাখতে হবে, কারণ ওয়ারেন্টিটা অনেক দিনের। সেক্ষেত্রে ওয়ারেন্টি কার্ডটাও আপনাদেরকে ক্যারি করতে হবে, কারণ কোম্পানির সার্ভিস পেতে গেলে ওয়ারেন্টি কার্ডটা আপনাদেরকে ক্যারি করতে হবে। এটা হচ্ছে ডাউন রড, আর এটা ফ্যানের শো কেনাবি যেটাকে বলে শো। আর এটা হচ্ছে ফ্যানের রিমোট। এটা হচ্ছে ফ্যানের রিমোট কন্ট্রোল।
রিমোটটা দেখতে পাচ্ছেন, ফ্যানের রিমোট, এটা রেখে দিলাম। আর এইগুলো হচ্ছে পাখার নাটপত্র, যেগুলো হ্যাঙ্গিং করার জন্য যেগুলো টুলস লাগে, ইউ হুকস যেগুলো। আর ফ্যানের দুটো ব্যাটারি দিয়ে দিয়েছে রেগুলেটরের, এই আপনার রিমোটের ব্যাটারি দুটো দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ফ্যানের বডিটা। তো এর মধ্যে আগে একটা হ্যাঙ্গিংয়ের জন্য একটা জিআই তার দিত সেফটির জন্য, তো এবারে সেটা দেয়নি। তো ফ্লিপকার্ট থেকেই আসেনি কিনা জানি না, না কোম্পানি প্যাকেজিং ভুল করেছে। তো পলিথিনে প্যাকেজিং করা আছে সমস্ত ফ্যানগুলো বডিটা দেখুন, প্যাকেজিং থেকে বার করবো আমরা। এটা হচ্ছে ফ্যানের মোটর, কালারটা কিন্তু ম্যাট ব্ল্যাক কালার, দেখুন কালারটা কিন্তু খুবই ভালো। এটা ফ্যানের হুক। তো ফ্যানটাকে আমরা সেট করে নেব, সেট করে নিয়ে চালাবো সমস্ত কিছু। দেখতে পাচ্ছেন ফ্যানটা হচ্ছে, ফ্যানটা আমরা সেট করে নেব। দেখতে পাচ্ছেন ফ্যানটাকে আমরা সেট করে নিয়েছি। তো ফ্যানটা একটা অন্য ফ্যানের হুক দিয়ে আপাতত আপনাদের সুবিধার্থে ফ্যানটা দেখানোর জন্য আপনাদেরকে লাগিয়েছি এটা ফ্যানটা। তো ফ্যানটা চালু করে দেখে নেবো এখানে কীরকম কী স্পিড আছে। এখানে ফ্যানটার রিমোট, এখানে দেখতে পাচ্ছেন ফ্যানটার রিমোট, ফ্যানটার পাওয়ার অন অফ সুইচ। এটা হচ্ছে স্পিড 1 নম্বর স্পিড, 2 নম্বর, 3 নম্বর, 4, 5। আর মাঝখানে যেটা দেওয়া আছে এটা ফ্যানের বুশ মোড বলা হয়, যেটাকে টপ অ্যান্ড স্পিড, যেটা পাখার সর্বোচ্চ গতি সেটা বলা হয়। আর এখানে আপনার টাইমার, যেটাকে ফ্যানটাকে আপনি হয়তো 1 ঘন্টা পর কি 2 ঘন্টা পর পাওয়ার অন অফ করতে পারবেন, সেখানে টাইমার দেওয়া আছে। আর এটা হচ্ছে এলইডি সুইচ হচ্ছে এই সুইচটাকে প্রেস করলে আপনার ফ্যানের যে মাঝখানে লাইটটা আছে ওই লাইটটা গ্লো করবে। এবং এটা হচ্ছে স্লিপ মোড হচ্ছে আপনি ঘুমাবার সময় যদি ফ্যানটা মনে করেন 1 ঘন্টা পর অফ হবে, 1 ঘন্টা কি 2 ঘন্টা, ততবার আপনি প্রেস করবেন, তো 1 ঘন্টা পর অটোমেটিকলি ফ্যানটা স্লিপ মোডে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন তেমন কিছু ফাংশান আর নেই রিমোটের মধ্যে, বেসিক যেটা ফাংশান থাকে। তো ফ্যানটা আমরা চালু করে দেখব, চলুন এখানে ফ্যানটার পাওয়ারটা অন করে আমরা দেখি। তো বিএলডিসি ফ্যান এক্ষেত্রে দেখতে পাচ্ছেন ফ্যানটা ডাইরেক্ট ঘুরবে আস্তে আস্তে, খুব স্পিডে, প্রথম স্পিডে আস্তে আস্তে ঘুরে তার যে স্পিডটা সেই স্পিডে অনুযায়ী ঘুরবে। প্রথমটা আস্তে আস্তে ঘুরে, তারপর স্পিডটা বাড়বে। এটা কিন্তু বুস্ট মোডে চলছে, দেখতে পাচ্ছেন ওটা বুস্ট মোডে দিয়েছি, এটা বুস্ট মোডে পাখাটা চলছে। তো পাখাটা স্পিডটা ভালোই, খারাপ নয়। তো আমরা 1 নম্বরে পাখাটা চালিয়ে দেবো, প্রেস করে দেবো 1 নম্বর, দেখি 1 নম্বরের স্পিডটা কেমন হয়। খুবই আস্তে আস্তে ঘুরছে ফ্যানটা। 1 নম্বরে আমরা দেবো 2 নম্বর। যখনই রিমোট প্রেস করবেন তখনই যে ফ্যানের মাঝখানে একটা এলইডি লাইট আছে, লাইটটা গ্লো করবে। তো চাইলে আপনারা এই লাইটটাকে সবসময় অন করে রাখতেও পারেন। তো সেক্ষেত্রে এই যে এলইডি সুইচটা আছে ফ্যানের, সেই এলইডি সুইচটা টিপে রাখতে হবে আপনার। দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলে আছে। তো আমরা 3 নম্বরে প্রেস করব, 3 নম্বরের স্পিডটা দেবো। চার নম্বর, 5 নম্বর, এবং 20 বুস্ট মোডে।
দেখতে পাচ্ছি হাওয়াটা, প্রতিটা হাওয়াটা স্পিডটা কিন্তু খারাপ নয়, ভালোই আছে। এটা আপনার 35 ওয়াট কনজিউম করবে, 20 মোডে দিয়ে রাখলে 35 ওয়াট কনজিউম করবে। টোটাল যে 35 ওয়াট লেখা আছে, তো 35 ওয়াট কনজিউম করবে। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যেমন আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে এনে হাজির করতে পারি। চলুন বন্ধুরা।